এটা আপনার 1200 টাকা পড়বে এটা। 1200 টাকা না? আরেকটা আছে, এটা হচ্ছে আপনার 25 লিটার, 25 লিটার। আপনার 13 লিটার এটা। এটা কোরিয়ান মনে হয় না? এটা প্রাইস পড়বে আপনার 3000 টাকা। ছোট সাইজের ভ্যাকুয়াম ক্লিনার। ছোট হলে এগুলো 1800 টাকা পড়বে। গিজার আছে 40 লিটার এটা। 40 লিটার গিজার। এটা ঠান্ডা গরম দুটোই দিবে না? হ্যাঁ হ্যাঁ, একটা ঠান্ডা একটা গরম। অনেকগুলো দেখা যাচ্ছে। হ্যাঁ, এগুলো কে নিতে চলে আপনার কেডিকে জাপানি প্যান। এটা একটু হালকা আনফ্রেশ। এটা কে নিতে চলে একদম পড়বে আপনার 2500 টাকা। ওয়ালে ফিটিং করতে পারবে এটা। আচ্ছা, ওয়ালে ফিটিং করে ব্যবহার করবে আর কি? হ্যাঁ, বাচ্চা আপনার 3800 টাকা পড়বে একদম এটা। এটা তো ফ্রেশ আছে একদম। হ্যাঁ। Here we go. I'm invincible. Nobody gonna bring me down. হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। প্রতিবারের মতো আজকেও আমরা চলে আসলাম পুরাতন জাহাজের মালামালের কালেকশন দেখাতে ভাটিয়ারির চট্টগ্রামে। আজকে আমরা চলে আসলাম তহিদুল হক ভাইয়ের প্রতিষ্ঠান মেসার্স খাজা এন্টারপ্রাইজে। এখানে পেয়ে যাবেন পুরাতন শিপ থেকে আনা সকল ধরনের মালামালের কালেকশন। আজকে আপনাদেরকে এক এক করে মালামালগুলো দেখিয়ে দিব, এগুলোর দাম সহ বিস্তারিত জানিয়ে দেব। আমাদের সাথেই থাকুন, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। চলুন ভিডিওটি শুরু করি। এটা এই আপনার পেপার ছিদ্র করার জন্য এটা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটার দাম পড়বে আপনার 300 টাকা। 300 টাকা না? টোস্টার। টোস্টার গরম করার জন্য এটা। আচ্ছা আচ্ছা এটা নিলে আপনার দাম পড়বে 500 টাকা। আচ্ছা, আমার থেকে অনেকগুলো আছে, কে চাইলে নিতে পারবো। 500 টাকা করে? হ্যাঁ, 500 টাকা করে। আচ্ছা আচ্ছা ব্লান্ডারের একই, এটা আপনার পড়বে একদম 1400 টাকা। আচ্ছা, এখানে একটা স্পিকার দেখা যাচ্ছে। স্পিকার এটা পড়বে আপনার ধরেন 1200 টাকা পড়বে এটা একদম। 1200 টাকা। আচ্ছা, এটা হচ্ছে আপনার ওভেন এটা তো অনেক বড় দেখা হ্যাঁ, যাচ্ছে। রেঞ্চের ওভেন একটা বড়। কয় লিটার হবে এটা? এটা আপনার 50 লিটার। 50 হবে না? এটা হচ্ছে বেকারি ওভেন এটা। এটার দাম পড়বে 15000 টাকা। 15000 টাকা একদম। আচ্ছা। আর এটা হচ্ছে আপনার হ্যান্ড মিক্সার এটা। এটা কে নিতে চাইলে দাম পড়বে 650 টাকা একদম। 650 এক ওভেন এটা হচ্ছে আপনার 3800 টাকা পড়বে একদম এটা। এটা তো ফ্রেশ আছে একদম। হ্যাঁ, ফ্রেশ আছে। 3800 টাকা না? হ্যাঁ, 3800 টাকা। আচ্ছা ঠিক আছে। তারপর আমরা এদিকে ফ্যান একটা আছে আপনার, ওয়ালে ফিটিং করতে পারবে এটা। আচ্ছা, ওয়ালে ফিটিং করে ব্যবহার করবে আর কি? হ্যাঁ, ব্যবহার করবে। এটার দাম পড়বে একদম 1800 টাকা। একদম 1800? হ্যাঁ। আচ্ছা ঠিক আছে। তারপরে আমার এদিকে রুম হিটার আছে। রুম হিটার আমার থেকে ইনটেক একটা আছে, এগুলো আছে, কেউ চাইলে ফ্রেশ করে দেবো। এগুলোর দাম পড়বে আপনার 1000 টাকা করে এগুলো। 1000 টাকা? আর হ্যাঁ, একদম নতুনের মধ্যে নাই? নতুন মধ্যে নিলে এটা আপনাকে পড়বে 2000 টাকা আছে। একটা কার্টন করা ওখানে ভিতরে, ওটার দাম কেমন পড়বে? এটা নিলে একদম আপনার 2000 টাকা পড়বে এটা। আচ্ছা ঠিক আছে। এখানে ফ্যান আরেকটা দেখা যাচ্ছে। ফ্যান এটা নিলে আপনার 1200 টাকা পড়বে এটা। 1200 টাকা না? এটা প্লাস্টিক ফাঁকের জন্য। আচ্ছা আচ্ছা এখানে উপরে আছে, উপরে এগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম ফাঁকের। আচ্ছা, এখানে ওভেন আরো কিছু দেখা যাচ্ছে। ওভেন আরও আছে, মিডিয়া কোম্পানি একটা আছে ওভেন। এটা কে নিতে চাইলে আপনার করবে 4500 টাকা। 4500 ফ্রেশ আছে। ফায়ার একটা আছে, এটা একটু হালকা আনফ্রেশ। এটা কে নিতে চাইলে একদম করবে আপনার 2500 টাকা পড়বে। 2500 টাকা? আচ্ছা আচ্ছা। এদিকে আরেকটা আছে ম্যাকো টাচ, আপনার 28 লিটারের। এটা পড়বে আপনার 4000 টাকা। 4000 না? আরেকটা ইনভার্টার ওভেন আছে, মাইক্রো গ্রিল কনভার্টার। এটা করবে আপনার 7000 টাকা এটা। 7000 না? ন্যাশনাল। আচ্ছা আরেকটা এদিকে আছে স্যামসাং আছে, মাইক্রো গ্রিল দুটোটা। আচ্ছা, মাইক্রো গ্রিল দুটোই হবে না? এটা আপনার পড়বে 6500 টাকা। 6500। আচ্ছা ভ্যাকুয়াম ক্লিনার এদিকে আছে বড়। আচ্ছা, অনেক বড় ভ্যাকুয়াম ক্লিনার দেখা যাচ্ছে। এটা কত রাখতেছে? এটা নিলে আপনার পড়বে 8000 টাকা পড়বে। 8000। আচ্ছা, এটা ডাইও আছে, এটা ডাইও আছে টানবে। না? হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আরেকটা আছে ফিলিপসের, এটা পড়বে আপনার 6000 টাকা। 6000 টাকা ফিলিপস। আচ্ছা, নম্বর
এখানে ফ্যানগুলোর দাম একটু বলবেন। ফ্যান এগুলো আমার এগুলো প্রেস করে নেয়, এগুলো প্রেস করলে এখানে আছে। আচ্ছা, অনেকগুলো দেখা যাচ্ছে। হ্যাঁ, এগুলো কে নিতে চলে আপনার কেডিকে জাপানি ফ্যান, এগুলো নিলে একদম 1500 টাকা করে পড়বে। একদম 1500 টাকা হ্যাঁ হ্যাঁ জাপানি না? হ্যাঁ জাপানি ফ্যান। আচ্ছা আচ্ছা। আবার এদিকে আছে এলাস্কা ফ্যান জার্মান, এগুলো নিলে 1000 টাকা করে পড়বে। 1000 টাকা। আচ্ছা এদিকে আছে প্যানিমিক্স একটা আছে, হ্যাঁ, এটা কে নিতে চলে এটা 800 টাকা পড়বে। এটা 800 টাকা। আচ্ছা, তারপরে এখানে আমরা চলে আসি। এখানে ওভেন আছে আরও দেখুন, এটা কে নিতে চাইলাম না কে করবে 4000 টাকা পড়বে এটা। আপনার এখানে ওভেনগুলো মোটামুটি ফ্রেশ আছে। হ্যাঁ হ্যাঁ ফ্রেশ আছে। আবার এদিকে আছে কে ওটার মাইক্রো গ্রিল দুটা, এটা পড়বে 4500 টাকা। 4500 না? এখানে একটা মাইক দেখা যাচ্ছে, এটা ভালো আছে? না না মাইক ভালো নেই। ভালো নেই। আচ্ছা, তারপরে এদিকে আপনার এই প্যাকেট Rice আছে, cooker? রাইস কুকার আছে ন্যাশনাল ন্যাশনাল 5 লিটার। 5 লিটারের 5 না 2.8 এটা কে নিতে চাইলে আপনাকে পড়বে 1400 টাকা পড়বে প্যাকেট। 1400 টাকা না? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে। তারপরে এদিকে আপনার দেখেন ওয়াটার কুলার আছে, আচ্ছা, এই পানি ঠান্ডা গরম এগুলো এটা কে- ঠান্ডা গরম দুটোই দিবে না? হ্যাঁ হ্যাঁ একটা ঠান্ডা একটা গরম, আচ্ছা, কে যদি নিতে চায় এগুলো আপনাকে 6000 টাকা পড়বে। এটা 6000 টাকা না? হ্যাঁ, হ্যাঁ। আর এদিকে একটা আছে শুধু ঠান্ডা হবে এটা। এটা শুধু ঠান্ডা পানি দিবে? হ্যাঁ হ্যাঁ এটা প্রোডাক্টটা হচ্ছে আমরা ইন্দোনেশিয়ান মেড। ইন্দোনেশিয়ান ব্র্যান্ড। এটা কে নিতে চাইলে আপনার এসএস বোর্ডে 5000 টাকা পড়বে এটা। 5000 টাকা। আচ্ছা, তারপর এয়ার কুলার এটা ভালো আছে? হ্যাঁ ভালো আছে এটা। কত রাখতেছেন এটা? এটা নিলে 6000 টাকা পড়বে। 6000 টাকা। মোটামুটি ফ্রেশ আছে। তারপরে ওয়াটার কুলার আরও এদিকে আছে, এখানে আরো দুইটা দেখা যাচ্ছে, এখানে আছে আরও। দুইটা ওটা তিনটা। নিলেও আমরা 6000 টাকা পড়বে। কিনে এডিট করে তিনটা। ওগুলো 6000 করে না? হ্যাঁ হ্যাঁ হট এবং কোল্ড না? হ্যাঁ ভালো। রুমটা একটা বলছিলাম না, এরকম আছে। আচ্ছা, এটা ফ্রেশ আছে না? হ্যাঁ, রুম fresh। হিটার ফ্রেশ কন্ডিশন। কত রাখতেছেন এটা? 2500? এটা 2000 টাকা। 2000? আচ্ছা আচ্ছা আচ্ছা। 2000 টাকা। তারপরে এদিকে আপনার কি আছে? গিজার না? হ্যাঁ গিজার আছে 40 লিটার এটা। 40 লিটার গিজার। আপনার মেডিং হচ্ছে জাপানি। মেড ইন জাপান। 40 লিটার গিজার কত রাখতেছেন এটা? এটা নিলে 20000 টাকা পড়বে। 20000 টাকা পড়বে। আলোচনার মাধ্যমে কিছু কম রাখতে তো হ্যাঁ পারবেন? কম রাখতে পারবো। আচ্ছা আচ্ছা, এখানে একটা হিটার দেখা যায়। এটা দেখতেছে আপনার এটা অয়েলের, হ্যাঁ, এটা কে নিতে চাইলাম নিলে আপনার 3000 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, 3000 টাকা। তারপরে এটা হচ্ছে আপনার এটাও রুম মিটার মতো, দিয়ে চাইলে এটা খুলে আপনার ডেটের মতো চালাতে পারবে। আমি আপনাকে খুলে দেবে। এটা আবার চুলও শুকাতে পারবো এটা দিয়ে। এটা দিয়ে গরম বাতাস বাইরে হবে এটা দিয়ে। তাই? চাইলে কেউ চুলও শুকাতে পারবে। ছোটো ছোটো পারো। কত রাখতেছেন এটা? এটা নিলে আপনার ইয়ে পড়বে 800 টাকা। 800 টাকা। আমার থেকে তিনটা আছে, সে নিলে নিতে পারবে। আচ্ছা, এগুলো তিনটে আছে তাই না? হ্যাঁ হ্যাঁ তিনটা আছে। তারপর দিকে বেগুন ক্লিনার আছে ছোটো। ছোট সাইজের ভ্যাকুয়াম ক্লিনার ছোটো নিলে এগুলো 1800 টাকা পড়বে। 1800 না? এদিকে আরেকটা আছে ছোটো, এটা নিলে 2500 টাকা পড়বে। 2500? হ্যাঁ হ্যাঁ ওকে, ঠিক আছে। এখানে কফি মেকার মনে হয় না? হ্যাঁ কফি মেকার দুটোই বড় বড় সাইজের। আছে, এই নিলে 2000 টাকা করে পড়বে। 2000 টাকা করে। হ্যাঁ, হ্যাঁ ওকে। তারপরে এদিকে বড় রাইস কুকার আছে, বড় রাইস কুকার কয় লিটার হবে এটা? এটা হচ্ছে আপনার 13 লিটারের। এটা কোরিয়ান মনে হয় না? এটা প্রাইস পড়বে আপনার 3000 টাকা। 3000 টাকা। আরেকটা আছে, এটা হবে আপনার সম্ভবত 18 লিটার। হ্যাঁ এটা 18 লিটার। 18 লিটারের রাইস কুকার কত রাখতেছেন? এটা 4000 টাকা। 4000? আরেকটা আছে, এটা হচ্ছে আপনার 25 লিটার। 25 লিটার। এটা পড়বে আপনার 6000 টাকা। 6000। এগুলো রেস্টুরেন্টের জন্য চাইলে ব্যবহার করতে পারে।